কম খালাম্মা কেমন আছেন? ভালো আছেন? ও, কয় ছেলে মেয়ে আপনাদের? কি হিসাবে কাজ করতো? আরেক ছেলে? আপনি থাকেন কার সাথে? একটু জোরে জোরে বলেন। ওই ছেলের দিক ঘুরে বলেন, জোরে জোরে বলেন। থাকার জায়গা নেই? জায়গা আছে, ঘর উঠাই না টাকা লাগবে। ও আচ্ছা আচ্ছা, কত টাকা দিছে? না বাইশ লক্ষ। 100 ইট কত? 1000 যদি 14,000 টাকা 14,500 টাকা হয় তাহলে 100 কত? 1400 না? 1000 যদি 14,000 হয় তাহলে 100 ইটের দাম 1400 টাকা। আমি আপনার 100 ইটের টাকা দিব, ঠিক আছে? আপনি আমার লেগে দোয়া করেন। এই যে আমার ছেলে হাফেজি পড়া পড়াইতে আসি, দোয়া করেন। আমি ওনার কাছে পাঠাই দিব, মানে বিকাশ নাম্বারে আপনারা দিবেন 100 ইটের টাকা দিবেন। 100 ইট, হ্যাঁ ঠিক আছে? ওদিকে তাকাই বলেন। আমি আর 100 ইটের টাকা দিব। আমার যতটুকু সামর্থ্য আছে, না কান্দেন না খালা, আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু আমি আপনারা সাহায্য করলাম, ঠিক আছে? এরপর যদি আপনারা কেউ ওনাকে সাহায্য করতে চান, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কইলেন। এই বুড়া খালাটার একটা ঘরের খুবই প্রয়োজন, সে একটা ঘরের জন্য থাকতে পারতেছে না। তার যদি একটা ঘর হয়, সে সবার জন্য যে কাঁদতেছে, অন্তর থেকে যে দোয়াটা দিবে মানুষের জন্য, সেই দোয়াটাই কাজে লাগবে। আপনারা যদি তারা কেউ সাহায্য করতে চান তাহলে এই বিকাশ নাম্বারে সাহায্য করবেন, আমি তার কাছে পৌঁছাই দেব। ভিডিও কলে আন্য তারা দেখাই দেব, ভিডিও কলে কথা বললে দেব। তার ছেলেরাও একজন রিক্সা চালায়, একজন কাজ করতো, সেখানেও সে হাত কেটে গেছে দেখে এখন বসা। আর এক ছেলে ভ্যান চালায়, মানে উনি এখন আছে একটা বিপদের মধ্যে। ছেলেরা যার যার আলাদা, তারাও দিন আনে দিন খায়, ওনারা ওরকম হেল্প করতে পারে না। আর স্বামী নাই, মেয়েও নাই। মানুষের দেয় সাহায্য সহযোগিতা করে চলে। আপনাদের যদি কারো কোনো মন থেকে দয়া হয়, এই পুরো খালাটারে আপনারা যে যা পারেন খুশি হয়ে যদি দেন তাহলে ওনার খুবই উপকার হবে। এটা সে কাঁদতেছে, এই ঘরের ব্যবস্থাটা করে দিতে পারি, আপনি সেটা আমার জন্য দোয়া করেন, হ্যাঁ? আমি এটা ভিডিও আকারে সাইডে দেবো, সবাই যদি টাকা দেয় আমি আপনার আইনা দেবো। আপনি দোয়া করেন যে আমি 200 টাকা আপনারে দিলাম, এই 200 টাকা দিয়ে আপনি পান খাইয়েন। আর 1400 টাকা আমি 100 ইটের টাকা আমি আপনারা পাঠাই দেবো, মানে ওর বিকাশ নাম্বারে। আমি তো এখন নিয়ে আসি নাই, দিয়ে যেতে পারতাম না, ঠিক আছে? ঠিক আছে, আমি সবাই বললাম যদি সাহায্য দেয়, যার যা সামর্থ্য কুলায়, 100, 200, 500, আপনারা যে যতটুকু পারেন, আপনাদেরকে অনুরোধ করি এই খালাটার একটা ঘরের ব্যবস্থা করে দিয়ে। এখন মানুষের বাসায় থাকে, ভাড়া দিতে পারে না, এখন নিজের জায়গা আছে কিন্তু একটা ঘর উঠাইতে পারতেছে না। আচ্ছা যান, আমি তারা যে যাবার কেউ 100, 200, 500 যে যেরকম পারেন দিয়ে, তাইলে ওনার অনেক উপকার হবে। উনি ওই যে এই দোয়াটা কিন্তু কাজে লাগবে, এই দোয়াটা কাজে লাগবে। আপনারা এরকম একটা অসহায় মানুষের যদি সাহায্য করতে পারেন, যতটুক যার সহযোগিতা কুলায়, আপনারা আগায় আসেন। প্লিজ প্লিজ, একটা মানুষের হেল্প করতে আপনারা আগায় আসেন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ থাকবে, যে যতটুকু পারেন আপনারা ওনাকে একটু সাহায্য করেন, উনি একটা ঘর তুলুন। হ্যাঁ দেখুন, খালারে আমার ভাবি নাস্তা দিছে, নাস্তা খেয়ে আমরা খালার বাড়িতে যাব। তো দেখতে থাকুন আপনারা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এটা হলো খালার বাড়ি। খালার স্বামী মারা গেছে অল্প বয়সে। এই খালা বাসায় বাসায় কাজ করে, আধা কাটা জায়গা কিনতে পারছে, তার ছেলেরা এক রুম করে ঘর উঠাইছে।
এখন বড় বড় ছেলেরা যার যার আলাদা, এক ছেলে ভ্যান চালায়, এক ছেলে ওই যে কাজ করতে যায় হাত কেটে গেছে, আর এক ছেলেও রিক্সা চালায়। তো উনি এখন বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না। তো একজনে দিছে একটা ঘর ওনাকে থাকার জন্য, একজন দিছে কিছুটা বালু, কেউ দিছে কিছুটা ইট। এখন আর বাকি টাকা জোগাড়ও করতে পারে না, ঘরও তুলতে পারে না। ডালাই মেশিনে দানা প্লাস্টিকের দানা মেশিন। দানা মেশিন, আচ্ছা। ওই মেশিনে হাত কাটলো কিভাবে? হাতটা ভালো করে ঘুরাই নাও, রাইট? যে ভাইয়ের হাতটা মেশিনে তারা চলে গেছে ঠিকই। এখন কি করেন আপনি? বর্তমান বেকার বাচ্চা কয়টা? এক মেয়ে ভাবি কিছু করে? না, ওই যে সেলাই মেশিনের কাজ দিয়ে রাখি। যার যে টুকটাক পায় ওইগুলো। সাহায্য করে দিয়েছে ও, তারাও দিয়েছে। যে যে কাজ করতেন ওইখান থেকে কোন টাকা পয়সা দিছে? ওই যে ঘর ওরে ঘর থেকে টিন দিছে। আর কিছু লাগে না, কিছু হয় না। হাতে তো হয় নাই, থুয়ে দিয়েছে, এখন তো দামের দিন। থুয়ে দিয়েছে। এখন কিছু তাহলে সংসার চলে কিভাবে? লোকজন কোনো সাহায্য সহযোগিতা করে? ওই মালিক করে কিছু? এখনো ওই মালিক আর করে, সে এককালীন যা দেওয়ার দিয়ে দিছে, আর বারবার তো আর দিবে না। সারা জীবন চলা লাগবে, খাওয়া লাগবে। কতদিন আগের ঘটনা এটা করছে? হাত যে ভাঙছে আর আজকে 6 মাস। 6 মাস। আচ্ছা। অনেক মেয়ে কষ্ট কতটুকু? মেয়ে 5 বছর। 4 বছর। আচ্ছা। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমরা তো কত জায়গায় কত টাকা নষ্ট করি, হয়তো সবাই মিলে যদি সহযোগিতা করি তাহলে হয়তো খালা একটা ঘর করতে পারবে। সে অন্তর থেকে সবার জন্য দোয়া করবে। ওনার ছেলে খুব আত্মসম্মান বোধ, কারো কাছে হাত পাতা বা কারো কাছ থেকে চেয়ে নেওয়া সেটা সে পছন্দ করে না বা চায়ও না। সে নিজে কাজ খুঁজতেছে যে এক হাত দিয়ে যেই কাজ করা যায় সেই কাজই করবে। আর ওনার মাও সেই অবস্থা, কেউ যদি খুশি হয়ে দেয় তাহলে সে নেয়, কিন্তু কারো কাছে হাত পেতে নেওয়া বা এই ধরনের সে কাজ মন মানসিকতা নাই। তো ওইখানে যেখানে চাকরি করতো সেখান থেকে এক ট্রাক বালু দিছে, বালু ফালাইয়াই রাখছে, ঘর এরকম জবরা থবরা অবস্থা। এখন যদি সবাই মিলে সহযোগিতা করে, যার যেরকম সামর্থ্য অনুযায়ী দিলে তাহলে উনি হয়তো একটা ঘর করতে পারবে। ওনার একটা মাথা গোজার জায়গা হলো। পরিশেষে সবাইকে এটাই বলবো যে ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যার যার সামর্থ্য আছে যদি পারেন কিছু সাহায্য করেন ওনাকে। ভিডিওর লিঙ্কে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই বিকাশ নাম্বারে যোগাযোগ করে সাহায্য করতে পারেন। জোর জবরদস্তি না, তা আপনারা দিলে আবার আমি এসে ওনার কাছে পৌঁছাইয়ে দেব, আপনাদেরকে ভিডিও কলে বা ভিডিও আকারে দেখাই দেব যে উনি টাকাটা পাইছে কিনা বা এরকম আপনাদেরকে দেখানোর জন্যই। কিন্তু খালার অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছে। খালার কান্না দেখে আমি আসলেই অনেক মর্মাহত হয়েছি, যার কারণে আমি ভিডিও শ্যুটটা নিলাম। আমার কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ চিন্তা বা খারাপ ওরকম কিছুই নাই বা ছিল না, এখনও নাই। আমি জাস্ট একজন মানুষকে সাহায্য করার জন্য আগায় আসছি। আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাকে বলছি যে আমি 100 ইট কেনার টাকা আমি দেব, আমার সামর্থ্যতে যা কুলাইছে এর বেশি আমি পারবো না। যার কারণে আমি সবার সহযোগিতার জন্য সবার কাছে আমি আসছি যে আপনারা যদি পারেন একটু খালারে সাহায্য করেন, খালার ছেলেরে সাহায্য করেন, ওনারা দোয়া করবে। ভিডিওটা লম্বা করব না, সবাইকে অনুরোধ করব ভিডিওটা ফুল দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ।